এক থোকা বাগান বিলাস। সন্ধ্যা নামছে ধীরে ধীরে। আকাশের পশ্চিম কোণে জমে ওঠা নীলাভ ধূসর মেঘ যেন মনের অবক্ত কথাগুলোর প্রতিধ্বনি। শহরের কোলাহল ছাপিয়ে ছাদে বসে অভিরূপ অনিমেষ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে একখণ্ড চিঠির দিকে। বাতাসে ভেসে আসছে ধূপের গন্ধ আর পাখিদের ফেরা। সেই চিঠির প্রতিটি অক্ষরের সঙ্গে এক অদ্ভুত সুর মিশে যাচ্ছে। চিঠিটা লিখেছে রায়। ভালোবেসে যদি দিতেই হয় তাহলে গোলাপ নয়, এক থোকা বাগান বিলাস দিও আমায়। গোলাপের কাঁটা থাকে, আর ভালোবাসা নামের পাশে আমি কোনো কাঁটার অস্তিত্ব চাই না। শব্দগুলো যেন মনের গভীরে ছুরির মতো ছিঁড়ে যাচ্ছে অভিরূপকে। সে চিঠিটা কতবার যে পড়েছে তার হিসেব নেই। প্রতিবার পড়ার পরেও কিছু শব্দ আবার নতুন করে তার ভিতরে আলোড়ন তোলে। রায়, সে দুরন্ত, স্বেচ্ছাচারিণী, ছন্দহীন অথচ আশ্চর্য রকম সুরেলা এক মেয়ে। রাই কোনোদিনই রুটিন মেনে বাঁচতে শেখেনি। নিয়ম নীতি বেঁধে রাখা সম্পর্ক এসব তার কাছে ছিল নিঃসব প্রাণের মতো। আর অভিরূপ, সে ছিল ঠিক তার বিপরীত। শৃঙ্খলা পরায়ণ, নির্ধারিত বৃত্তের মধ্যে হাঁটতে অভ্যস্ত এক বাস্তবাদী পুরুষ। তার কাছে ভালোবাসা মানেই ছিল দায়িত্ব, স্নেহ, একে অপরকে আগলে রাখার অনুশাসন। সেই প্রথম দিনটা যখন একগুচ্ছ লাল গোলাপ হাতে তুলে দিয়েছিল রায়ের দিকে, মেয়েটা মৃদু হেসে বলেছিল, তুমি জানো না, আমি গোলাপ নই, আমি বাগান বিলাস। অভিরূপ ভুরু কুঁচকে জিজ্ঞাসা করেছিল, মানে? রায় হেসেছিল। সেই হাসি অভিরূপ আজও ভুলতে পারেনি। সেখানে ছিল অচেনা এক স্বাধীনতার রং। গোলাপের যত্ন লাগে, কাঁটার ভয় থাকে, কিন্তু বাগান বিলাস, সে আপন খেয়ালে বেড়ে ওঠে। তার কোনো শর্ত নেই, কোনো ভয় নেই। আমি চাই আমাদের সম্পর্কও তেমন হোক, শর্তহীন, বাঁধনহীন, নিঃশর্তে বয়ে চলা এক নিঃশর্ত ভালোবাসা। তখন অভিরূপ হেসেছিল ঠিকই, কিন্তু তার মনে সেই কথাগুলোর আসল মানে গেঁথে যায়নি। আজ এত বছর পর সে চিঠির পাতায় হাত বুলিয়ে অভিরূপ স্পষ্ট বুঝতে পারছে, সে ভালোবেসেছিল ঠিকই, নিজের মতো করে, ভালোবাসার এক বাঁধা সংজ্ঞা ধরে। অথচ রায় চাইতো ভালোবাসা হোক মুক্ত, হাওয়ার মতো, আকাশের মতো, বৃষ্টির মতো বাঁধন নয়, বরং নিঃসঙ্গতা ভাঙার অনিঃশেষ সঙ্গ। ঠিক সেই মুহূর্তেই দরজার বেল বেজে উঠল। অভিরূপ ধীরে ধীরে উঠল। শরীরের এক অদ্ভুত ভার, মনেও। পায়ের শব্দ যেন তার নিজের কাছেও অপরিচিত ঠেকে। দরজা খুলতেই সামনে রায়। সে দাঁড়িয়ে আছে গোধূলির আলোয়, চোখে প্রশান্তির দীপ্তি, ঠোঁটে এক নির্মলতা। তার হাতে ধরা এক থোকা বাগান বিলাসের তোড়া। গোলাপের মতো রাজসিক নয়, কিন্তু অদ্ভুতভাবে মোহময়। রায় এগিয়ে এসে বলল, তুমি একদিন বলেছিলে ভালোবাসা যেন গোলাপের মতো হোক, সুশৃঙ্খল, যত্নে মোড়া। কিন্তু আমি তো সেই ভালোবাসায় নিজেকে খুঁজে পাইনি অভি। আমি তো বাগান বিলাস, নিজের মতো করেই রোদে দুলতে ভালোবাসি, বৃষ্টিতে ভিজে যেতে চাই। আমি চাই ভালোবাসাটা হোক অনুভবের মতো, না বললেও বলা,
না ছুঁয়েও ছুঁয়ে যাওয়া। আমি চাই না ভালোবাসা বোঝা হয়ে উঠুক, চাই সেটি হোক আশ্রয়ের মতো, যেন একখানা ছায়া ঘেরা বিকেল। অভিরূপ কোনো কথা বলেনি, শুধু হাত বাড়িয়ে বাগান বিলাসের তোড়াটা নিল। তার মুখে এক নিঃশব্দ উষ্ণতা। তুমি যেমন, ভালোবাসাটাও তেমন হওয়া উচিত। রায় মুক্ত, নিজস্ব, আত্মার মতো অন্তর্মুখী। কোনো সংহার নয়, কোনো শর্ত নয়, শুধু একসঙ্গে থাকার অপুরন্ত প্রশান্তি। রায়ের চোখ টলমল করে উঠল। তার দৃষ্টিতে কোনো প্রতীক্ষা নেই, নেই কোনো অনুযোগ, শুধু এক নির্ভরতার কোমল ইশারা। সন্ধ্যার শেষ আলো নিঃশব্দে মিশে যাচ্ছে শহরের জানালায় জানালায়। বাতাসে বাগান বিলাসের সুবাস, আর অভিরূপের মনে এক নতুন উপলব্ধির অনুরণন। সে বুঝেছে ভালোবাসা কাউকে তার মতো করে গড়ে তোলার নাম নয়, বরং তাকে যেমন সে ঠিক তেমনভাবেই ভালোবাসা যায়। গোলাপ হয়তো রাজকীয়, তবে তার সৌন্দর্যের আড়ালে কাঁটার ভয় থাকে। কিন্তু বাগান বিলাস, সে নিঃশব্দে বেড়ে ওঠে, নিয়ম ছাড়িয়ে, ভালোবাসার এক অনন্ত সম্ভাবনায়।